মাছ আছে বয়াকার বলবো না। ওই সামনে থেকে মাছ যাচ্ছে দেখো, এই মাছলি বহুত মাছলি है। ওই সামনে থেকে মাছ দেখ, মাছ দেখ কেমন করছে দেখ সামনে মাছ, ওই দেখ মাছ, এই যে ওই জালের মধ্যে মাছ এই যে বলে ए थोड़ा সামনে नहीं तो থেকে- सब साइड से निकल जाएगा। ও না আছে বড় ওর মধ্যে, ওই দেখ ওই দেখ মাছ লাফাচ্ছে, ওই দেখ মাছ লাফাচ্ছে। বহু মাছ। এবার উঁচু করে দিলে এবার মাছ থাকবে ওর মধ্যে। বহু মাছ রে এর মধ্যে। হ্যাঁ ওই দেখ মাছ পড়েছে ওর মধ্যে। জল আসেনি, বৃষ্টি হয়নি তো কাকা इधर लेके आओ काका